এবার দেখি তুই কি করে চুল লেগেতে যাস। এই তাড়াতাড়ি চলে আয়। আরে আমাকে এখানে বন্ধ করে রেখেছে তো। তো কাটছে না রে, আরে এতে কাটছে না, অন্য কিছু একটা দে। আমাকে আটকে রাখবে, দেখ কিরম কেটে বেরিয়ে যাই। উরি বাবাই, তো কাটছে না রে। ওহ, ও হচ্ছে না, কি করব কি জানি, বুঝতে পারছি না আমি। আরে মদনা, তোর তো জবাব নেই রে। আরে ওয়েলকাম। এই শাকচুনি ড্রেস দেখেছে, তুই এগুলো নিয়ে পালা।